ঘূর্ণিঝড়ের ঝড়ের আগের দিন ইনি মাছ মারতে এসেছিল ঘেরে। আমি বলেছিলাম যে যে মাছ পড়বে সে মাছ ছাড়বে না, তা উনি শোনেননি। তারপরের দিন এই রাত্রে ঘের টের সব ডুবে একাকার হয়ে গেছে। তারপরের দিন বললাম যে মাছগুলো সব তো চলে গেল, তা কি হবে? তা বলল যে ঠিক আছে, গেছে, ভগবান যা করে সেটা মঙ্গলের জন্যই করে। আমি বললাম ঠিক আছে, সেটাই ভালো, বেশি কিছু বললাম না। তা মানুষ এরকমই, আগের থেকে কিছু করবে না, হয়ে গেলে বলবে কি হ্যাঁ ভগবান এটা করলে, এটা করলে, করতে পারলে। তোমার আগের দিন থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে ঝড় একটা আসবে, ক্ষতি করবে, কিন্তু শোনেন না মানুষেরা, কি এরকম। না কাজ না, একটু বাসা করিয়া মনে আছে। হ্যাঁ ওইটা মাছ ছাড়ার আগে সেই ওই সাথে সাথে এখন বাসা করে। মাছ করতেছে ওই জন্য মাছটা সোজা পড়বে না। তাহলে সমস্যা বেশি করে রাখতে, তাই না? আমার মালিক বাড়ি বসে দিয়েছে। এ মাছের মালিক ধরো আমি না, মালিকটা ধরতে আছে। আমার ঘরে তেলাপি মাছ আছে, কিন্তু অত বড় জায়গায় তো ধরতে পারবো না। আর এখন এই ঝড়ঝড়টার সময় মুখটা বন্ধ রাখি, আর কি করবো। মুখ দুটো নিয়ে আসবো। মাছ তো হয়ে গেছে, তো হয়ে যাবে। লোক না বেশি। করলায় বাঁচতে না লোক, তারপরে আবার ঝড় কটা এই তোর এই করলা খোয়াই, এই ঝড়ের পরে বিদায় নেবে না, নেবে না।
এই করলা সংক্রমণ রোগ না, হুম ওটা আছে তোমার ভাইরাস মানে জীবাণু, হুম একটা পোকা। হুম